হ্যালো বন্ধুরা, জার্নি উইথ তুহিন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি মেট্রো রেল নিয়ে ভিডিওটি বানাবো। আমি আজকে মিরপুর 10 থেকে দিয়াপাড়া পর্যন্ত যাব। তো আমার সঙ্গে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি মিরপুর 10 মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা মেট্রোতে করে দিয়াবাড়ি পর্যন্ত যাব। পুরো সময়টা আমাদের সাথেই থাকবেন। এই যে এমআরটি পাস কিনে ফেললাম। এখন আমরা ধীরে ধীরে মেট্রোর দিকে যাচ্ছি। ধীরে ধীরে আমরা উপরের দিকে যাচ্ছি। উপরে আমাদের জন্য মেট্রো রেল চলে আসবে। মেট্রো রেল ঢাকাবাসীর একটি কাঙ্ক্ষিত বাহনের নাম। আমরা আশা করছি এই মেট্রো রেলের মাধ্যমে আমরা ঢাকাবাসী খুব দ্রুত সময়ে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হতে পারবো। আগে ঢাকায় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অনেক সময় লাগতো, জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো। এখন আর সেটা করা লাগবে না। আমরা এখন দ্রুততম সময়ে ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে পারবো। মেট্রো স্টেশনে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতাটা মনে পড়ে গেল। আজ রবীন্দ্রনাথ বেঁচে থাকলে হয়তোবা কবিতাটি তিনি অন্যভাবে লিখতে পারতেন। এসব হিজিবিজি ভাবতে থাকি এবং স্টেশনে পায়চারি করতে থাকি, কখন আসবে সেই কাঙ্ক্ষিত বাহনটি।
অবশেষে সেই কাঙ্ক্ষিত মেট্রো রেলে উঠে পড়ি এবং মেট্রো চলতে শুরু করে এবং বাহিরের দৃশ্য দেখতে থাকি। ট্রেনটি গন্তব্যস্থল উত্তরা উত্তরে। পরের স্টেশনের নাম মিরপুর অ্যাভিনিউ। This train is bound for Uttara North. Next station is Mirpur 11. Station is Uttara Central. অবশেষে আমরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনে এসে পড়ি এবং সবাই আস্তে আস্তে মেট্রো থেকে নেমে পড়ি। বেরিয়ে যাব। আমাদের হাতে যে এমআরটি পাস ছিল সেটা এখানে জমা দিয়ে আমরা চলে যাব। দেখেন আমরা কীভাবে এমআরটি পাস দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা মিরপুর 10 থেকে উত্তর স্টেশন পর্যন্ত মেট্রোতে চলে এসেছি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।